আবৃত্তি করছি নির্মলেন্দু গুণের প্রলেতারিয়ার কবিতাটি। যতক্ষণ তুমি কৃষকের পাশে আছো, যতক্ষণ তুমি শ্রমিকের পাশে আছো, আমি আছি তোমার পাশে। যতক্ষণ তুমি মানুষের শ্রমে শ্রদ্ধাশীল, যতক্ষণ তুমি পাহাড়ি নদীর মতো খরস্রোতা, যতক্ষণ তুমি পরিমৃত্তিকার মতো শস্যময়, ততক্ষণ আমিও তোমার। এই যে কৃষক বৃষ্টি জলে ভিজে করছে রচনা সবুজ শস্যের এক শিল্পময় মাঠ, এই যে কৃষক বধূ তার নিপুণ আঙুলে ক্ষিপ্র দ্রুততায় ভেজা পাঠ থেকে পৃথক করছে আস, এই যে রাখালু শিশু খর রৌদ্রে আলে বসে সাজাচ্ছে তামাক আর বার বার নিভে যাচ্ছে তার খড়ে বোনা বেনির আগুন, তুমি সেই জীবন শিল্পের কথা লেখো, তুমি সেই বৃষ্টি ভেজা কৃষকের বেদনার কথা বলো। আমি তোমার কবিতাগুলো গাইব নৃত্যের তালে তালে বুদ্ধিজীবীদের শুভ্র সমাবেশে, তুমি উদ্বৃত্ত মূল্যের সেই গোপন রহস্যগুলো বলে দাও, আমি তোমার পেছনে আছি। যতক্ষণ তুমি সোনালী ধানের মতো সত্য, যতক্ষণ তুমি চায়ের পাতার মতো ঘনময়, যতক্ষণ তুমি দৃঢ়পেশী শ্রমিকের মতো প্রতিবাদী, ততক্ষণ আমিও তোমার। তুমি রুদ্রকাল বসে ক্ষীর মতো নেমে আসো নগরীর পাপ মগ্ন প্রাসাদগুলোর বুকে, বজ্র হয়ে ভেঙে পড়ুক তোমার নতুন কাব্যের ছন্দ শিরস্নান করা শোষকের মাথার উপরে। আমি তোমার বিজয় বার্তা করব ঘোষণা জনপদে, তুমি চূর্ণ করো অতি বুদ্ধিজীবীদের সেই বহ কৃত্রিম দর্শন আর মেকি শিল্পের প্রলেপে যে আছে আড়াল করে সত্য আর সুন্দরের মোহ, আমি তোমার পেছনে আছি। তুমি ভুলে দাও সেই নবজীবনের দ্বার, পরশনে যার পৃথিবীর অধিকার ফিরে পায় প্রলে দাঁড়িয়ে, আমি এই বীর ভোগ্যা বসুন্ধরা দেব তোমাকে। ধন্যবাদ সকলকে।